सक्सेस इन लाइफ यूट्यूब चैनल सकल बंधु के स्वागत जानिए कि आलोचना करब अपने साथ फर्स्ट टोलार साथ सम्पूर्ण भिडियो सुनबें बंधु लाइव कि जख अनलाइने एकदम डायरेक्ट अनलाइने हमारे यूट्यूब लाइवे तक नेटवर्क गोलजोगर किछु किछु कथा स्पष्ट हो जाए तबु जदि ख्याल करें मनोयोग सहकारे शुनें तो सुनते पारबें एटा लाइव नय एटा भिडियो कैमरा करे लाइव करछे आर कि। तो बंधु फार्स्ट टोलार साथ सम्पूर्ण भिडियोटी सुनबें और बंधुदेर माझे शेयर करबें बेस बेस करे आर भिडियोते लाइक देबें। जारा शोनें जारा भिडियो देखें तादेरके आमि अनुरोध करछि भिडियो अवश्य आपनार फेसबुक टाइमलाइन फेसबुक ग्रुपगुलि एबं ह्वाट्सअप ग्रुपगुलिते शेयर करबें एटा आपनार मोरल डिउटी मने करि एटा आपनार मोरल डिउटी कारण आमि कोनो आंग बांग आजे बाजे कोनो व्यक्तिगत संकीर्ण मानसिकता निये इद्रिस आली शेख भिडियो बनाई ना। इद्रिस आली शेख प्रचुर प्रचुर भिउज पावार जन्ने भिडियो बनाई ना। इद्रिस आली शेख प्रचुर प्रचुर इनकाम यूट्यूब थेके करार जन्नो भिडियो बनाई ना। इद्रिस आली शेख वंचित शिक्षक देर एक जन हिसेबे एवं आपनारा जेहेतु आमाके एकटा चैनल तैरी करे दिएछेन ताई कथा बोलते हैं अनबरत। तो किछु गल्प बोलबो गल्पर मध्य दिए एक अत्यंत सुस्पष्ट विषय अपन सामने तुले धरब एवं प्रसंगटी हच्छे मईदुल इसलम। गतकाल थेके एकटु हिस्ट्रीटा बोली गतकाल के भोर बेला उठे तीनटे समय उठे बैग बैगेज गुछिए आमी एवं आमार घर नी आमार प्राइवेट टिउटर गेछिलाम कलकाताते एकटा डाक्तारेर अपॉइंटमेंट छिलो किन्तु मने हलो जे विकास भवन एकटु जाए तो आमार चैनलटाके माने आमार रूटटाके बैक करे आमी ढुके गेलाम विकास भवन चत्वर एवं सेखाने घंटा खानेक थाकलाम जे आसलाम जखन कलकाताय अथच विकास भवनेर धारे पाशे जाब ना सेखानकार धुलो माटी स्पर्श करब ना एटा होते पारे ना। ताई आमार बाड़ीवालार आपत्ति सत्त्वेओ ताके भुलिये भालिये दिये गेलाम विकास भवन चत्वरे सेखाने किछुक्षण थाकलाम घंटा खानेक प्राय भिडियो करलाम दुटो तारपर चले गेलाम डाक्तार बाड़ीते एवं आमी भेबेछिलाम बैग बैग गुछिये निये भेबेछिलाम जे सन्ध्यार आगे आगे आमार काजटा होये जाबे एवं आमार स्त्री के बाड़ी पाठिये देबो एका एका आर आमी थेके जाबो विकास भवनेर साथीदेर साथे हबे देखा किन्तु दिस इज माई बैड लाक आमार डाक्तारेर अपॉइंटमेंट शेष होते होते सन्ध्या हो गेल ये एसे सेलदा एसे सन्ध्या हो गेल। सन्ध्या जखन हो गेल तखन आर एका छेड़े दिते पारलाम ना अतएव आमाके घुरे आसते हलो तखन बाड़ी पौंछाइनि रात 11টার কাছাকাছি আমি আমার শ্বশুর বাড়িতে অবস্থান করছি এখন এবং সেখানেও সেই বাসতলায় মানে যেখানে যাই বাসতলা ছাড়া আমার সামনে কিছু আসে না আর কি ওখানে কিছু কথা হচ্ছে আর কি কথা আওয়াজ আসবে তাই বাগান সাংবাদিক বাগানেই চলে এসেছে। এই বাগানটাই আমার আশীর্বাদ এটাই ভালোবাসা এবং বাগানে থাকতে একা থাকতে নিরিবালি থাকতে নিরিবিলি থাকতে আমি ভালোবাসি। তো বন্ধু আমি যে প্রসঙ্গতে আসতে চাচ্ছি মানে সারা দিনের বকবকানি ভিডিওর পর ভিডিও কি জন্য করি আমি একান্তই প্রথমত সার্বিক স্বার্থ এবং রিয়েলি বলছি সার্বিক স্বার্থে আমি কাজ করছি। বিকাশ ভবন চত্বরে গিয়ে যেখানে পড়ে থাকি কোনো নেতার অনুগ্রহ অনুকম্পা পাওয়ার জন্য নয় সেখানে পড়ে থাকি সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সাথে একাত্ম হয়ে গিয়ে নিজের দাবিটাকে জোরদার করার জন্য। রেজাল্ট কি আসবে দিস ইজ নট এ ফ্যাক্ট কিন্তু বিকাশ ভবনের সাথে ঐক্যমঞ্চের সাথে আমার একটা দৃঢ় বন্ধন তৈরি হয়ে আছে। যদিও কখনো কখনো ঐক্যমঞ্চের নামেও যাতা আমি বলে দিই এটা আমার হ্যাবিট ছোট থেকে যেগুলো আপনারা কিছু মাইন্ড করবেন না খ্যাপা পাগলা বলেই মনে করবেন যে মানে আমার কথাগুলো ধরে এগুলোর বিশ্লেষণ করতে করতে এমন জায়গায় নিয়ে যাবেন না যাতে তিক্ততা বেড়ে যায় সেজন্য আমি যা বলবো তথ্য প্রমাণ সব রেখেই বলি
বিনা প্রয়োজনে কোনো কিছু বলি না। হুকুমঞ্চ আন্দোলন করছে, আন্দোলন চলতেই থাকবে, যতক্ষণ না দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত এই অবিরাম সংগ্রাম চলতে থাকবে। এবার আমি আসব মাননীয় মইদুল ইসলামের কাছে। মাননীয় মইদুল ইসলামকে এই 2020 সাল একটা অনন্য জায়গায় পৌঁছে দিয়েছে। মইদুল ইসলাম তার উদ্ভাবনী ক্ষমতা, তার শ্রম, তার প্রচুর ছোটা ছোটা চড়ইবেতি চড়ইবেতি করে ছুটতে ছুটতে সারা বাংলাকে দুবার চাষ দিয়ে ফেললো এই তিন চার মাসের মধ্যে, এবং একটা ঐক্যবদ্ধ সংগ্রাম পরিচালনার ক্ষেত্রে ইতিহাসে নাম তুলতে যাচ্ছে মাননীয় মইদুল ইসলাম সাহেব। সে জায়গায় অনেক ঝড় আছে, অনেক ভূমিকম্প আছে, প্রচুর সমালোচনা আছে, প্রচুর তিক্ততা আছে। এই তিক্ততাগুলো যদি মইদুল ইসলাম মনে করতেন তাহলে মুখ থুবড়ে পড়ে এক পা এগোতে পারতেন না। এটা হচ্ছে মইদুল ইসলামের একটা ক্যালি, যে সমস্ত সমালোচনাকে দুপায়ে দলিয়ে দুপায়ে মাড়িয়ে দিয়ে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে, লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে যেতে পারছেন। দিস ইজ মইদুল ইসলাম। এবং তখন যখন তিনি এই বঞ্চিত শিক্ষকদের হয়ে কথা বলা এবং তার জার্নিটা শুরু করেছিলেন, সেই জার্নিটা একটা অভিনব জার্নি, এবং তিনি প্রথম থেকেই যেটা বলে আসছেন যে বঞ্চিতদের মুক্তি ঘটাবো, সেই সাথে তার একটা বড় অংশ হচ্ছে পার্শ্ব শিক্ষক, SSKMSK শিক্ষক শিক্ষিকা, এবং পার্শ্ব শিক্ষকদেরকে সম্পূর্ণরূপে তিনি তার পার্শ্ব শিক্ষকদের মঞ্চে এসে 2009 সালে সম্পূর্ণরূপে কথা দিয়েছিলেন। সেখানে মানে বিরোধী নেত্রী থাকাকালীন সেখানে এসে চিৎকার করেছিলেন, কথা বলেছিলেন, এবং 2011 সালে প্রতিশ্রুতি রক্ষার একটা চূড়ান্ত পর্যায়ে গিয়েও থেমে আছেন। অতএব এটা সম্পূর্ণ স্বতন্ত্র দাবি পার্শ্ব শিক্ষকদের। তাই মইদুল ইসলামকে বলবো, আপনি দাবিপত্রে লিখেছেন যেটা আমি শুনেছি, সবাই শুনেছে, যে পার্শ্ব শিক্ষকদেরকে যে প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী দিয়েছিলেন সেটাই আমরা রক্ষা করতে বলেছি দাবিপত্রে, তাই যেন হয়, সেটাই যেন ঠিক থাকে, এবং অন্যান্যদের ক্ষেত্রে যেগুলো বলেছেন সেগুলোও যেন ঠিক থাকে, এবং সেইভাবেই এগিয়ে যেতে হবে বন্ধু মইদুল ইসলাম। পৃথিবীতে মানুষ আসে, পৃথিবী থেকে মানুষ চলে যায়। কবি, সাহিত্যিক, ইতিহাস সৃষ্টিকারী মানুষ, সমাজের পক্ষে মঙ্গলময় মানুষ, সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া মানুষ, হিটলার, মাদার টেরেজা, রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রামকৃষ্ণ, এইভাবে শুরু করে যিশু ক্রাইস্ট জেসাস পৃথিবীতে এসেছিলেন, পৃথিবীর স্বাভাবিক নিয়মেই পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু কেউ রেখে গেছেন স্মৃতি, কারো নাম আজও মানুষ মনে রেখেছে, এবং কারো হিটলারের নামও মানুষের মনে আছে, মনে আছে মাদার টেরেসার নাম, স্বামী বিবেকানন্দের নাম, এইভাবে বহু নাম তার নামের স্বাভাবিক পরিচিতি রেখেই পৃথিবীর ইতিহাস তৈরি হয়েছে। ইতিহাস তৈরি হয়েছে সিরাজউদ্দৌলার, ইতিহাস তৈরি হয়েছে সিরাজউদ্দৌলার ভাগ্নের, সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মইদুল ইসলাম আপনাকে তৈরি করতে হবে বঞ্চিত শিক্ষকদের বঞ্চনা মুক্তির ইতিহাস, এবং সেই ইতিহাসের সাক্ষী থাকবে যুগ যুগ ধরে ইতিহাসের পাতায়। মাননীয় মইদুল ইসলাম, আপনি কথা দিয়েছিলেন মৃত লাশের সামনে দাঁড়িয়ে, সেই ভিডিওটাও আমি কিছুটা এতে দিয়ে দেব। তো যে কথাটা আমি বলতে চাচ্ছি, মইদুল ইসলাম বাবু, আমার টার্গেট যে যত দিনে গিয়ে যাবে ততটাই আপনাকে নিয়ে আমি ভিডিও বানাবো, এবং আপনার ভিতর থেকে সমস্ত মানুষ যখন খাওয়া দাওয়া করে তার ভিতরে বর্জ্য পদার্থ তৈরি হয়, তার মানে কিছু শরীরের প্রয়োজনীয় কিছু জিনিস তৈরি হয় আর কিছু জিনিস বাইর হয়ে চলে যায়, তাই তো? আপনার ভিতরে যেটা গঠনমূলক মানুষের জন্য সেটাই থাকবে, আর যেগুলো মানুষের প্রয়োজনে লাগে না সেগুলো বার হয়ে যাবে। আমি সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করে চলেছি, এবং মইদুল ইসলাম 11
11 জানুয়ারি নবান্ন অভিযান, সেই অভিযান আপনি বলেছেন অনশনে বসবো, আপনি বলেছেন অনেকজন অনশনে বসবে, এবং দাবি যে দাবিটা করা হয়েছে সেই দাবি না পূরণ হওয়া পর্যন্ত চলবেই চলবে, সেটাই আমরা দেখতে চাচ্ছি, এবং আমি দেশালি শেখ হাজির থাকব আমার এই চ্যানেলটি নিয়ে। তো যাই হোক বন্ধু, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, বড় করতে চাচ্ছি না। মাননীয় মঈদুল ইসলাম, আপনি আপনার কাজ করে যান, অসংখ্য অগণিত মানুষ, যদি আপনি আপনার সিস্টেমে বহাল থাকেন, অগণিত মানুষ আপনার পাশে দাঁড়িয়ে আপনার এই অভিযানের সাক্ষী থাকবে, এবং তার জন্য যা কিছু করা প্রয়োজন সেগুলো করবে। অতএব নির্ভয়ে যে কমিটমেন্ট আপনি করেছেন সেটা রক্ষা করার জন্য এগিয়ে চলুন, এবং এরকম করেই কিন্তু এই কটা দিন আমি আপনার সাথেই থাকছি বন্ধু। আপনি ফোন ধরুন বা না ধরুন, আমি কিন্তু আপনার সাথেই রয়েছি। অতএব আপনার সম্পূর্ণ সুস্থতা কামনা করছি, আপনার ভালো কামনা করছি। তো চলুন, মঈদুল ইসলাম বাবু একটা মৃত লাশের সামনে কি বলেছিলেন সেটা শুনে নিন, আর বলবো এই চ্যানেলে যে যে ভিডিও করবে আপনারা দেখবেন দেখবেন, এবং প্রত্যেকটি ভিডিও দেখে সেগুলো লাইক আর শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন। এইটুকু করুন, আশা করছি খারাপ কিছু হবে না, ভালো কিছু হবে। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবার মঈদুল ইসলামের কমিটমেন্ট প্রতিজ্ঞা মৃত লাশের সামনে দাঁড়িয়ে আমি মঈদুল ইসলাম, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। আজ আমরা গভীর শোকাহত, এবং আগামীকাল জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তর ডেপুটেশন আমাদের আছে, যাদের দাবি আদায়ের লক্ষ্যে সেই উমাদা সেই লড়াইয়ের সঙ্গী হওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্ট্রোক হয়ে উনি কিন্তু মারা যান, এবং আমরা তার পরিবারের পাশে আছি। তার লড়াইটা আমরা আজকে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের 55 জন কেন্দ্রীয় কমিটির সদস্য এখানে উপস্থিত আছে, 500 শিক্ষক প্রতিনিধি আছে, কম্পিউটার প্রশিক্ষক আছে, বৃত্তিমূলক শিক্ষক, শিক্ষা বন্ধু, শিক্ষা মিত্র, স্পেশাল এডুকেটার, SSKMSK একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা সকলে আছে। সকলে আমরা আজকের এই উমাদার মৃতদেহকে সামনে রেখে শপথ নিচ্ছি যে আগামী 11 জানুয়ারি যে বৃহত্তর জোটের লড়াই, সেই লড়াইয়ে আমরা আমাদের দাবি আদায় করব। আজকের আপনারা ভাবুন, গোটা রাজ্যের বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীরা ভাবুন, তার সঙ্গে সচিব নাগরিকরা, উমাদা চলে গেলেন কিন্তু কী নিয়ে গেলেন, কী রেখে গেলেন? কিছুই না। এই মানুষটা যে চলে গেল, এতদিন 20 বছর চাকরি করলো, তার একটা পেনশন নেই, তার অবসরকালীন কোনো বেনিফিট নেই, মাত্র 1 লাখ টাকা, তাও কমে পাবে ঠিক নেই। তার যে চাকরিরত অবস্থায় মারা গেছে, তার আপনারা দেখতে পাচ্ছেন তার কন্যা এবং এক পুত্র আছে এখানে, সেই কন্যা এবং পুত্র তারা কিন্তু যে মানুষগুলো যেমন আমাদের ছেড়ে চলে যাচ্ছে প্রতিদিন দেখছি, কেউ না কেউ বৃত্তিমূলক শিক্ষক মারা যাচ্ছে, শিক্ষা বন্ধু মারা যাচ্ছে, কম্পিউটার শিক্ষক মারা যাচ্ছে, শিক্ষা মিত্র মারা যাচ্ছে, স্পেশাল এডুকেটর মারা যাচ্ছে, তাদের কিন্তু কোনো রকম আর্থিক বেনিফিট নেই, পরিবারের কোনো নিশ্চয়তা নেই, কোনো পেনশন নেই। ফলে আমরা এই দাবিগুলোকে সামনে রেখে একত্রিত হয়েছি, লড়াই করছি আগামী 11 জানুয়ারি নবান্ন অভিযানের সমর্থনে। আগামীকাল জলপাইগুড়ি জেলা ডেপুটেশন আছে, DM-এর কাছে, কোচবিহার জেলা ডেপুটেশনের আছে, তাই সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষাকুলকে আজকের এই উমাদার প্রতি শ্রদ্ধা রেখে একটাই বার্তা দিচ্ছি, বিভেদ ভুলে, কোনোরকম ইগো ভুলে আপনারা একত্রিত হন। আমাদের লড়াই আমাদের জন্য নয়, আমাদের লড়াই কোনো রাজনৈতিক লড়াই নয়, আমাদের লড়াই রুটি রোজগারের লড়াই, জীবন জীবিকার লড়াই, এবং যে